রাদীপ এন্টারপ্রাইজ থেকে যদি আপনারা ভীষণ ফ্রিজ কিনেন তাহলে চমৎকার এই গিফটটা পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির গিফট। দেখেন কি কি রয়েছে গিফটে। একটা বড় বক্স, সামনে আসেন দেখাই দিচ্ছি। একটা ওয়াটার বোতল, এই যে একটা খুবই প্রয়োজনীয়, আপুদের অনেক প্রয়োজনীয়, এই যে একটা ডাল খুচুনি। তারপর হচ্ছে এটার মধ্যে তিনটা, আসেন একটু সামনে আসেন দেখাই দিই। এই একটা, ঠিক আছে, দুইটা, তিনটা। এখানে হচ্ছে হলো একটা বক্স, এখানে হটপট, ঠিক আছে, চমৎকার। এটার মধ্যে আবার তিনটা, দেখেন হিউজ পরিমাণ। এটার মধ্যে আরেকটা, দেখছেন ভিউয়ার্স। আপনারা ছোট কিনেন বড় কিনেন যে ফ্রিজই কিনেন, এটার সাথে এই বক্সগুলো আপনারা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে। সম্পূর্ণ দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট। দেখেন একটা ফ্রিজের সাথে 12টা প্রোডাক্ট পেয়ে যাবেন। যে সকল আপুর এবং ভাইরা ভীষণ ফ্রিজ কিনবেন রিসেন্টলি, তারা কিন্তু এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। ভীষণের ফ্রিজ গুলো হচ্ছে গুণে মানে কিন্তু অত্যন্ত চমৎকার। এদের হচ্ছে এই ফ্রিজ গুলো যে আপনার গ্রাফিক্স এর ডিজাইন অত্যন্ত চমৎকার, দেখার মতো। এই রমজান উপলক্ষে রাগিব এন্টারপ্রাইজ দিচ্ছে আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্টে ভীষণ ফ্রিজ। ভিউয়ার্স, আজকে হচ্ছে চলে আসছি রাগিব এন্টারপ্রাইজে। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে রয়েছেন জাহেদ ভাই। আমরা আসলে ভীষণের সব থেকে লেটেস্ট, গ্রেটেস্ট এন্ড হটেস্ট আমার বাসায়, তো বলা যায় কি সব থেকে ফেমাস যে ফ্রিজ গুলো হয়ে থাকে একদম আপডেট, ওই ফ্রিজ গুলোই আজকে আমি মানে নিত্য নতুন কালেকশন গুলোই আজকে দেখাবো। সর্বপ্রথম আমি ভীষণের 150 লিটারের একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে ভীষণ 150 লিটার। কিউট একটা কালার, আসলে আপনি দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা কিন্তু চমৎকার কালার। আপনার এটা আসলে যারা ছোট ফ্যামিলি তাদের জন্য সুইটেবল একটা ফ্রিজ আমার মনে হচ্ছে। ভিতর পাশটা একটু দেখায় দেই। ওকে, 50-50 50-50 ফ্রিজ। আসলে এটা কোম্পানির এমআরপি হচ্ছে 29,800 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,800 টাকা। 23,800 টাকা, 23,800 টাকা। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে ভীষণ আপনার 222 লিটারের চমৎকার মিরর একটা ফ্রিজ। আসলে দেখতে পাচ্ছেন মিরর গ্লাসের ফ্রিজ, না মিরর গ্লাসের আপনার 50-50 ফ্রিজ। 50-50 ভীষণের প্রত্যেকটি প্রোডাক্টই 50-50 হয়। অধিকাংশ ফ্রিজে 50-50 হয়ে থাকে। আচ্ছা, ভিতরটা একটু আমরা দেখি। রাইট। আচ্ছা, ভালো একটা স্পেস আছে মাশাআল্লাহ। ডিপটা মাশাআল্লাহ বড়ই আছে। জি। এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 39,400 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 31,500 টাকা। 31,500 টাকা। এবার দেখাবো আমি ভীষণের 142 লিটারের সব থেকে যে ছোট একটা ফ্রিজ, ওই ফ্রিজটা দেখাবো। এটা সবচেয়ে ভীষণের সব থেকে ছোট ফ্রিজটা, এই ফ্রিজটাই। এটার মডেল হচ্ছে 142 লিটার। আপনারা ভীষণের যেটা লিটার সেটাই মডেল। আসলে এইভাবে বললে আমরা আপনাদের হেল্প করতে পারবো। এটা কিন্তু সেরকম একটা গ্রাফিক্স এর ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন। 40-50 একটা ফ্রিজ ভিউয়ার্স। এটা আপনার ফ্যামিলি ইউজের, ছোট ফ্যামিলির জন্য আর কি চলে। আচ্ছা, প্রাইসটা বলে দেন। এটার এমআরপি হচ্ছে আপনার 28,500। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 22,800 টাকা। 22,800 টাকায়, রাইট। আচ্ছা, এই গ্রাফিক্সটা দেখেন 22,800 টাকায় সবচেয়ে ছোট ফ্রিজ ভীষণের। হ্যাঁ, এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো ভীষণের 180 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি বড় সাইজ, না? একদম মোটামুটি সাইজের আর কি, মিডল ফ্যামিলির জন্য এটা সুইটেবল হয়। আর ভীষণের কিন্তু প্রত্যেকটা ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে এবং 100% কপার কন্টেন্ট আছে। সো আপনারা বিদ্যুৎ বিল কমই আসবে, বিদ্যুৎ বিল নিয়ে চিন্তা করতে হবে না। এই ফ্রিজটা খুবই অসাধারণ। আপনার যদি জায়গা বলেন এবং হচ্ছে আপনার এটা বিল্ড কোয়ালিটি, ডিজাইন, এটা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য বেস্ট হবে। রাইট। এটার এমআরপি হচ্ছে 36,600 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,300 টাকা। 29,300 টাকা। হ্যাঁ, ওকে, 29,300 টাকা। চমৎকার একটা গ্রাফিক্স। মোটামুটি কিন্তু ভাই এটা নিলে কিন্তু ভালো লাগবে নাকি? অবশ্যই সৌন্দর্য বাড়বে। আপনার বাসায় যদি ড্রেসিং টেবিল থাকে ওটা লাগবে না আর কি। শিওর? হ্যাঁ, শিওর। এরপরে আমি আরেকটা সেম মডেলেরই ফ্রিজ দেখাবো যেটা কিনা আসলে জিডি। এটা মিরর না, 180 লিটারের ব্ল্যাক কালারের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। ভীষণ 180 লিটার। আচ্ছা, এটা একদম গ্লাস ডোর ব্ল্যাক এর মতো কিন্তু আপনার রিফ্লেক্ট হয়। হ্যাঁ, যারা ওই সলিড কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা আসলে সুইটেবল হয় আর কি। আচ্ছা, এক কালারের মধ্যে ব্ল্যাক এর মধ্যে একটু খুলেন, ভালো করে খুলেন। হ্যাঁ হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখাই দেন। আচ্ছা দর্শক, এটা হচ্ছে হলো নরমাল, আর নরমাল, এটা হচ্ছে ডিপ। রাইট। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 35,600। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 28,500 টাকা।
28,500। রাইট। ঠিক আছে। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো 200 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে ভিশন 200 লিটার। ভিশন 200 লিটার। 200 লিটার, রাইট। আচ্ছা, এটাও কিন্তু 50-50 ফ্রিজ, কালারফুল একটা ফ্রিজ আসলে। ভিতর পাশটা একটু দেখায় দেন। চমৎকার, রাইট, মাশাআল্লাহ। এটা কিন্তু একটা বড় সাইজ। জি জি, এটা বড়র মধ্যে যারা নিতে চান তাদের জন্য আসলে। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 37,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 30,400 টাকা। 30,400 টাকা, 400 টাকায়, রাইট। এবার আমি একটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 240 লিটারের জিডি, একদম লেটেস্ট একটা কালারের, যেটা একদম কি বলবো নাইম ভাই, একদম লেটেস্ট, একদম চমৎকার, একদম শোপিসের মতো, আপনি দেখলেই পছন্দ হবে। ডিজাইনটা চমৎকার, 100%, রাইট। আচ্ছা, ভিতর পাশটা একটু দেখায় দেন। একটু দেখাই দিই, রাইট। দর্শক, এটা হচ্ছে ডিপ সাইড, এটা হচ্ছে নরমাল সাইড। মাশাআল্লাহ, একটা ভালো স্পেস পাবেন এবং এই ফ্রিজটা কিন্তু গ্রাফিক্সটা এত সুন্দর, মানে একদম লেটেস্ট, একদম লেটেস্ট গ্রাফিক্স এর। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 39,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 31,500 টাকা। এরপরে আমি আরেকটা মডেল দেখাবো যেটার মডেল হচ্ছে 252 লিটারের ডিডি, অর্থাৎ স্মার্ট কন্ট্রোল, যেটাকে ভিশনের ভাষায় স্মার্ট কন্ট্রোল বলে। এটার মডেল হচ্ছে ভিশন 252 লিটারের স্মার্ট কন্ট্রোল। যারা ব্লু এর মধ্যে আসলে পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা, অর্থাৎ এখান থেকে কন্ট্রোল করতে পারবেন আপনারা প্রত্যেকটা ইয়েগুলা, ডিজিটাল ডিসপ্লে, রাইট, ডিজিটাল ডিসপ্লে, মানে স্মার্ট কন্ট্রোল এর ভাষায়। ভিতর পাশটা একটু দেখায় দেন। দর্শক, এটা হচ্ছে ড্রয়ার একটা ফ্রিজ, সম্পূর্ণ ড্রয়ার ফ্রিজ, যাদের আসলে একটা দিয়ে একটাতে যায় না আর কি। চমৎকার, এই যে লাইটিংটা কিন্তু এটা লাইট জ্বলে চমৎকার লাগবে। আর এই পাশে কিন্তু পকেট রয়েছে, এটা ডিজিটাল ডিসপ্লে ভিশন। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে ভিশন। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 42,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,000 টাকা। 34, হ্যাঁ, রাইট, 34,000, 34,000, রাইট। এরপরে আমি ভিশনের আরেকটা রানিং ফ্রিজ দেখাবো যেটার গ্রাফিক্স কিনে একেবারে লেটেস্ট গ্রাফিক্সটা, কিন্তু এটা মানে ফুলদানি ডিজাইন। হ্যাঁ, ফুলদানি ডিজাইনের মধ্যে আপনার ফুলটা আপনি দেখতে পাচ্ছেন, অসাম একটা দেখা যাচ্ছে আমার মনে হচ্ছে। এটার মডেল হচ্ছে ভিশন 262 লিটার। চমৎকার, এটা যে গ্রাফিক্সটা ভাই জাহিদ ভাই করছে না, রাইট, অস্থির, ব্ল্যাক এর মধ্যে ফুটে আছে। আচ্ছা, এটার যদি স্পেসের কথা বলি দর্শক, এটা মোটামুটি ভালো স্পেস পেয়ে যাবেন। মাশাআল্লাহ, মোটামুটি 8 জন 10 জন যদি ফ্যামিলি মেম্বার হয়, এটা আপনারা ইজিলি ইউজ করতে পারবেন এবং কমফোর্ট ফিল করবেন। এটার প্রাইসটা বলে দেন ভাই। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 41,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,900 টাকা। 32,900 টাকা, ওকে। এরপরে নাইম ভাই আমি দেখাবো সবথেকে মুনস্টার ফ্রিজ যেটাকে বলে। আপনার বাসায়, মানে আপনার বলছি, মানে দর্শকদের বাসায় যারা দেখতেছে তাদের বাসায়, কাস্টমারের বাসায় নিয়ে গেলে আসলে খুব ফুটবে এরকম একটা ফ্রিজ। যাদের আসলে ডিপ কিনতে চান তো তারা আসলে নরমাল ডিপ দুইটাই একসাথে পেয়ে যাবেন এই ফ্রিজটা পারচেজ করলে। এটার মডেল হচ্ছে 356 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, অসাম একটা কালারের, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা দেখান, বিশাল সাইজের একটা ফ্রিজ, যারা কিনা আসলে বড় ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। এই ফ্রিজটার যে নরমাল, এটার থেকে ডিপটা মাশাআল্লাহ বিশাল, মানে বড় ফ্রিজ যারা নিতে চান আর কি। ঠিক আছে। আর এই পাশে পকেটগুলা, পকেটের ডিজাইন এবং পকেটের বিল্ড আপ কোয়ালিটি মাশাআল্লাহ, আমি বলবো এক কথায় অসাধারণ একটা ফ্রিজ। যে সকল আপুরা ভাইয়েরা যার চা আপনারা ডিপ লাগবে না, এক্সট্রা ডিপ নেবেন না, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। চমৎকার। এটার এমআরপি হচ্ছে 52,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 42,400 টাকা। 42,400 টাকা, 400 টাকা, ওকে, চমৎকার। 42,400 টাকা, 20% ডিসকাউন্ট। এবার দেখাবো আমি 330 লিটারের জিডি মডেলের একটা ফ্রিজ, যারা কিনা আসলে গ্রামে লোডশেডিং এর সমস্যা তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল, বিকজ এটার মধ্যে আসলে ডয়ার ফ্রিজ, এটা একটা বিশাল সাইজের ডয়ার ফ্রিজ। আর কালারটা দেখছেন নাইম ভাই, আসলে আপনি এই গ্রাফিক্সটা, এটা হচ্ছে গিয়ে আপনার কদম ফুলের একটা চমৎকার। আপনার বাসায় নিয়ে গেলে সবাই চাইয়া থাকবো, কিন্তু সবাই চাইয়া থাকবো। আপনি দেখেন, শুধু এটাই ফ্রিজটাই দেখবো, বাকি সব আসবাবপত্রের দিকে আসলে দেখবোই না। এক কথায় অসাধারণ। নরমালতে দেখেন, নরমালের স্পেস আর পকেট গুলা দেখেন, এই যে দেখেন পকেট গুলা মাশাআল্লাহ। এখানে কয়টা পকেট? এখানে রইল আপনার 5টা পকেট। ঠিক আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির পকেট করা হয়েছে।
আর যেহেতু গ্রামে হচ্ছে পল্লী বিদ্যুৎ কিন্তু অনেক আপনার ইলেকট্রিসিটি হয় আর ঠিক আছে, লোডশেডিংটা প্রচুর, এই জন্য ড্রয়ার ফ্রিজটা নিলে আপনার ঠান্ডাটা ভালোভাবে ধরে রাখে, মানে অনেকক্ষণ স্থায়িত্ব থাকে এই আর কি। এটার এমআরপি হচ্ছে 50,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 40,800 টাকা। 40,800 টাকায় আপনি বিশাল সাইজের এই ফ্রিজটা আসলে পেয়ে যাচ্ছেন। 330 লিটার, 330 লিটার, যারা কিনা বিশাল সাইজের আসলে নিতে চান তাদের জন্য। আচ্ছা, এরপর আমি আরেকটা মডেল দেখাবো যেটা সবথেকে রানিং একটা ফ্রিজ এখনকার জন্য, রিসেন্টলি এটা খুবই রানিং একটা ফ্রিজ আসলে। 305 লিটারের, এটা জিডিটাও চলে, মিররটা চলে। সো আমি এখন দেখাচ্ছি আসলে জিডি মিরর কালারের যে ফ্রিজটা, ওটাই আর কি। আচ্ছা, দেখেন একটু দেখি ভিতরে পাঁচটা দেখা, চমৎকার। এটা হচ্ছে হলো নিচে হচ্ছে নরমাল, আর আপনি যদি ডিমের খাঁচিগুলো দেখেন কয়টা, 30টা ডিম রাখতে পারবে না হলো, আর উপর হচ্ছে 2টা পকেট, আর এটা হচ্ছে নরমাল সাইড, এটা ডিপ সাইড, এর নিচে হচ্ছে নরমাল সাইড। হ্যাঁ জি ভাইয়া, এটা কোম্পানির এমআরপি হচ্ছে 47,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 37,700 টাকা। 37,700 টাকা, 700 টাকা, ঠিক আছে। এরপরে আমি সেম মডেলের একটা ফ্রিজ দেখাবো, এটা জিডি হবে আর কি, 305 লিটারের জিডি। এটাও কিন্তু একদম অসাম একটা গ্রাফিক্স এর, আপনি দেখতে পাচ্ছেন যেন আসলে একদম পানির মধ্যে ফুটে আছে, ফুটন্ত একটা ফুল আসলে। এটা পদ্ম ফুল, মানে পদ্ম ফুল, রাইট। ওকে, ভীষণ 305 লিটার এটার মডেল, ভীষণ গ্রাফিক্সটা আগে আমরা একটু গ্রাফিক্সটা ভিউয়ার্সদেরকে বলবো যে অনেকেরই পছন্দ হবে, রাইট, একদম পছন্দ করার মতোই। দেখেন আপনার মানে আপনার বাসায় আপনি দেওয়ালে শোপিস লাগান না, অথবা বিভিন্ন ধরনের প্রিন্ট করেন না, মানে এটা ফ্রিজের মধ্যে প্রিন্টার, মানে অসাম লাগবে আসলে, রাইট। ভিতর ফার্স্ট একটু আমরা একটু ভিতরে দেখবো। ওয়াও, এটাও কিন্তু অনেক বড় একটা ফ্রিজ ভাই। হ্যাঁ ভাই, আসলে অনেক বড়, আমার মনে হয় ডিপটাই বেশি বড়। 305 লিটার না, এটা তো আসলে অধিকাংশই ডিপ আসলে, মানে ফ্রিজ 50-50 হয়ে থাকে বিশনের। তো সেক্ষেত্রে আসলে যারা কিনা আসলে বড় ফ্রিজ নিতে চান, রমজান গেলে কিন্তু কোরবান আসতে আর দেরি হয় না, সো যারা আসলে বড় ডিপ তো প্রয়োজনই হয়, যারা ডিপ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হয় আর কি, হবে না? হ্যাঁ। তো এটা কোম্পানির এমআরপি হচ্ছে 46,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 36,900 টাকা। 36,900 টাকা, রাইট। এরপরে আমি মোটামুটির মধ্যে যেগুলো আসলে ডিপ বড় আছে, অনলাইনেও কিন্তু আপনারা সার্চ দিলে 280 লিটারের জিডির এই ডিজিটাল ডার্ক কালারটা আপনারা দেখতে পাবেন, চমৎকার কালারের, একদম ব্লুর মধ্যে যারা কিনা পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। এটার মডেল হচ্ছে ভীষণ 280 লিটার। তো আমরা গ্রাফিক্স সম্পর্কে বললাম, ভিতর পাশটা একটু দেখাই দিই। আচ্ছা, এটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের ফ্রিজ, তবে মোটামুটি বড়ই আছে। হ্যাঁ, মিডিয়াম 280 এটা অনেক জায়গাটা আসলে মানে বেশি আছে আর কি। আর নিচেও কিন্তু পকেট গুলো দেখেন। জি জি, এটা কোম্পানির এমআরপি হচ্ছে 43,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,800 টাকা। 34,800 টাকা, রাইট। এরপরে আমি আরেকটা মডেল দেখাবো ছোটর মধ্যে, যারা মিডল পরিবার তাদের জন্য একদম লেটেস্ট একটা গ্রাফিক্স এর। এরকম যদি আমি বড়গুলোর মধ্যে দেখাইছি, কিন্তু আপনি এই গ্রাফিক্স এর যদি ছোট নিতে চান তো 217 লিটার থেকে কিন্তু এই গ্রাফিক্স এর শুরু করছে, একদম ফুলদানির মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন ফুলদানির মধ্যে চমৎকার ফুলের ডিজাইন, একদম লেটেস্ট ভাই, একদম লেটেস্ট একটা কালার। এটা হচ্ছে ভীষণ 217 লিটার। উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নরমাল। উপরে কিন্তু আসলে পকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, চমৎকার। জি, মোটামুটি যাদের ছোট বাজেট দরকার তাদের জন্য এই ফ্রিজটা। এটা হচ্ছে 37,400 টাকা এমআরপি, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,000 টাকার মতো। 30,000, রাইট, 30,000। নাই ভাই, এবার দেখাবো কাস্টমারদের সব থেকে স্বপ্নের একটা ফ্রিজ, যেটা আসলে ভীষণের একটাই ফ্রিজ মানে বাইর করেছে। এটার মডেল হচ্ছে 566 লিটার স্বপ্নের ফ্রিজ। যারা কিনা আসলে সিঙ্গেল ডোরের দামে ডাবল ডোর পেতে চান, তারা এই ফ্রিজটা আসলে পারচেজ করতে পারেন। আচ্ছা, ডাবল ডোর না? ডাবল ডোরের এখানে টাচ গুলা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো কিন্তু নন পোস্টের, ডাবল ডোর কিন্তু নন পোস্টের ফ্রিজ, আর 600 গ্যাস ইউজ করা হয়েছে। আচ্ছা, এখানে ওয়াটার ডিসপেন্সার, একদম ওয়াটার ডিসপেন্সার রয়েছে। এছাড়াও আপনার আদার ফ্যাসিলিটিস গুলো ভিতরের পাশে আছে, দেখাই দিচ্ছি দর্শক, কন্টিনিউ করতে থাকেন। ভিতর পাশটা একটু খুলে দেখাচ্ছি। এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল, অর্থাৎ আমাদের বাম পাশটা হচ্ছে ডিপ, ডান পাশটা হচ্ছে নরমাল। এই পাশ হচ্ছে নরমাল না? রাইট। টেম্পার গ্লাস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গ্যারান্টি ওয়ারেন্টি তো সমানই থাকছে।
Okay, এই পাশে যদি আমরা দেখি পকেট আছে অনেকগুলো। জি অনেকগুলো, এটা তো পকেট যেমন আছে দ্বিতীয় তেমনি পকেট আছে, আর এখানে তো আপনারা ওয়াটার দিয়ে দিলে এখানে ঠান্ডা হয়ে মানে অর্থাৎ আপনি যদি রোজার সময় অর্থাৎ Right. রানিং যেহেতু রোজা চলতেছে আপনি যেখানে শরবত রাখেন যেটাই রাখেন আপনি ওইখান থেকে আপনি খেতে পারবেন আর কি, রাইট। আর এই পাশে হচ্ছে কয়টা পকেট? চারটা পকেট। হ্যাঁ এই পাশেও পাঁচটা আছে। পাঁচটা না? আচ্ছা একটু খুলেন দেখি। এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 99,900, কিন্তু আমরা আপনাদের থেকে তা রাখছি না, আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার অনুরোধে। মাত্র 70,000 টাকায় এই ফ্রিজটা আপনারা পেয়ে যাবেন, আপনার স্বপ্নের ফ্রিজ। এখনই সময়, এটা থাকবে সানরাইজ পর্যন্ত, কিন্তু ঈদের দিনও আপনারা এই অফারটা কিন্তু পাবেন না। তো 70,000 টাকা মানে 30,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে বিশনের ডাবল ডোরের একটা নন ফ্রস্টেড ফ্রিজ, রাইট। যেটা হচ্ছে আপনি ব্র্যান্ডের একটা ফ্রিজ কিনতে গেলে আপনাকে 60-70,000 টাকা গুনতে হবে। রাইট, আপনি সঠিক কথা বলেছেন। আপনি যদি এখানে এই লগোর কাছে যদি অন্য একটা লগো, অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি এই ব্র্যান্ডের কাছে যদি অন্য একটা ব্র্যান্ড, যেমন বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড গুলো আছে, আমি নাম বলছি না, তো ওই ব্র্যান্ড গুলো যদি আপনি চিন্তা করেন সেক্ষেত্রে আপনাকে এই ফ্রিজটা কিনতে হবে 1.5 লক্ষ টাকা দিয়ে। কিন্তু ভীষণ যে এমআরপিটা রাখছে আমরা তাও রাখছি না, এই জাস্ট যে অফারটা আপনার এই রমজান উপলক্ষে চলছে, কিন্তু এই অফারটা সীমিত সময়ের জন্য। যারা কিনা স্বপ্নের ফ্রিজ নিতে চান তারা দ্রুতই পারচেজ করতে পারে। দর্শক, এটা হচ্ছে মাত্র 70,000 টাকা, কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা, আপনি 30,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। আগামী চাঁদ রাত পর্যন্ত অর্থাৎ ঈদের দিন পর্যন্ত এই অফারটা কার্যত থাকবে, আপনারা নিতে পারবেন মাত্র 70,000 টাকায় ভীষণের এই ডাবল ডোর মোস্ট ডিমান্ডেবল এবং মোস্ট চয়েসেবল প্রোডাক্ট। কারণ হচ্ছে এটা হচ্ছে মধ্যবিত্তের হাতের নাগালের মধ্যেই, একদম মাত্র 70,000। প্রায় কত লিটার ভাই এটা? এটা 566 লিটার, প্রায় 566 লিটারই। এটা নেট ভলিউম যেটা এটাই লিটার হয়ে থাকে, এটাই মডেল হয়ে থাকে বিশালে। ওকে, 566 লিটারের ফ্রিজ, চমৎকার। 550 প্লাস 70,000 টাকা, যেটা অন্য অন্য মডেল ইম্পসিবল থাকে না, রাইট।